নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি চৈতালি গার্ডেনিং অ্যান্ড ক্রাফটিং চ্যানেল থেকে। ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। চলুন শুরু করা যাক ভিডিওটা। বন্ধুরা, আজকে যে ভিডিওটা দেখাতে নিয়ে এসেছি সেটা হলো আমার বাড়িতে একটা বড় নারকেল গাছ ছিল। সেই নারকেল গাছটা বিশেষ কারণে কেটে ফেলতে হয়। কেটে ফেলার পর তার যে গোড়াটা ছিল, গোড়ার অংশটা, সেই অংশটাতে আমি কয়েকটা গাছ নিয়ে একটা ছোট্ট ডেকোরেশন করেছি বা ছোট্ট গার্ডেন তৈরি করেছি। সেইটা আপনাদের সামনে আজকে তুলে ধরছি। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমেই যে গাছটা দেখছেন এটা হলো অ্যারেলিয়া গাছ, সেটা তো আপনারা চেনেনই। আর যারা চেনেন না তাদের আমি বলি এটা অ্যারেলিয়া প্রজাতি। আর এখানে কয়েকটা অ্যারেলিয়া এবং তার সাথে আরও কয়েকটা গাছ নিয়ে আমি এখানে ডেকোরেশনটা করেছি। দেখুন এখানেও যেটা দেখছেন সেটাও একটা অ্যারেলিয়ার প্রজাতি। আর এখানে সুন্দর সুন্দর ছোট ছোট প্লান্টারকে আমি সাজিয়ে বা ছোট ছোট প্লান্টার জোগাড় করে এখানে আমি গার্ডেনটা তৈরি করেছি। এটাও একটা সরা, সেই সরার ওপর অ্যারেলিয়া গাছটাকে বসিয়েছি। দেখতেই পাচ্ছেন আর সুন্দর লাগছে। পাশে আরও যে বাড়িতে বাতিল করা বোতল বা উম কৌটো, যেগুলো বলে মগ টাইপের, সেগুলোকে সুন্দর করে সাজিয়ে তাতেও অ্যাডেলিয়া গাছ বসিয়েছি। বসিয়ে এর উপর সাজিয়ে রেখেছি। ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি এটাতে আরও অন্য রকমভাবে সাজানো যায় সেটা আমাকে জানাবেন। আমি তাহলে সেটা আবার নতুন করে সাজিয়ে নতুন একটা ভিডিও আবার আপনাদের সামনে নিয়ে আসব। আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আজকে প্রথম আমার ভিডিওটা দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আমার ভিডিওর নোটিফিকেশানগুলো আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যাবে। দেখতে থাকুন আর আমার সাথে থাকুন।